Hi guys, today we are showing for world number one brand harman carver mini speaker. চলুন আজকে আমরা দেখব স্পিকারটার প্রতি কী আছে এবং কেমন সাউন্ড কোয়ালিটি। ফার্স্টে আমরা শো করতেছি প্যাকেটটাকে, আমরা একটু দেখি। এখানে লেখা আছে harman carbon অক্সি মিনি, আর এটা একটা ব্লুটুথ স্পিকার, খুব ভালো সাউন্ড সিস্টেম। আপনাদের সুবিধার জন্য আমি একবার আগে খুলে রাখছিলাম, এখন একটা দেখব। প্যাকেটটা খোলার পর ফার্স্ট ভিউটা এখানে হচ্ছে আমাদের সেই শুভাকাঙ্ক্ষিত এটা স্পিকারটা। এইখানে আছে চার্জার, এটা একটা চার্জার। চার্জারটা হচ্ছে অলমোস্ট ফাস্ট চার্জারের মতো, খুব সুন্দর একটা স্টাইল, ডিফারেন্ট কোয়ালিটি। এখানে ব্র্যান্ড করা আছে harman carbon। চার্জারটা রেখে দিলাম। দেন এখানে আছে, এটা হচ্ছে চকেট। জাস্ট আপনার ইন্টারন্যাশনালভাবে অনেক দেশে ভ্যারাইটিস টাইপের চকেট হয়ে থাকে, তো ওদের জন্য এটা সাপোর্টিং হিসেবে সাপোর্ট কাজ করবে। সেকেন্ড আরও একটি চকেট, যেটা হচ্ছে 3 পিন, এইটাও হচ্ছে সাপোর্টিং হিসেবে কাজ করবে। ভেরি গুড। থার্ড নম্বরটাও হচ্ছে চকেট। এটা হচ্ছে আমাদের এশিয়ার জন্য, যেটা আমাদের ইজি টু চার্জ করার জন্য। হ্যাঁ, এখন আসি বক্সের ভিতরে কি আছে। মেনু, এটা হচ্ছে মেনু বুক। আপনারা ইউজ করার আগে এটা পড়ে নেবেন, কিভাবে ইউজ করতে হবে, কিভাবে এটাকে কানেক্টিং করতে হবে, তারপর আপনার এখানে ভলিউম কি, এটসেট্রা এটসেট্রা এগুলো দেওয়া আছে। দিস অন harman carbon পুরো ডিটেলস, আপনি কিভাবে সতর্কবাণীগুলো সবগুলো দেওয়া আছে এটার ভিতর। ও মাই গুডনেস, এখানে চাইনিজ, আই ডোন্ট নো হাউ টু স্পিক ইন চাইনিজ অ্যান্ড দিস। ওকে, এটা আমরা ফরগেট করি। লাস্টে আছে হচ্ছে আপনাদের সেই শুভাকাঙ্ক্ষিত চার্জার কেবল। এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। হ্যাঁ, চার্জারটাকে এখানে পয়েন্ট আপ করে দেন এটা দিয়ে চার্জ দেওয়া যাবে। খুব ভালো একটা জিনিস দিয়েছে ওরা, প্রোডাক্টটা খুব ভালো কোয়ালিটির। এখন আমরা মেন ভিউতে আসি, সবগুলোকে সাইড করে দিই। এই সেই আমাদের harman carbon স্পিকার, ব্ল্যাক কালার, শো শাইনি। এটা হচ্ছে আপনার কল রিসিভ, প্লাস এখানে হচ্ছে সাউন্ড বাড়ানোর জন্য প্লাস বাটন, পাওয়ার অন বাটন, এটা হচ্ছে মাইনাস বাটন সাব ভলিউম কমানোর জন্য, আর এটা হচ্ছে ব্লুটুথ আপনি কানেক্টিভ করার জন্য। আর এইটা হচ্ছে ওদের অফার, ভেরি নাইস সিলভার কালার, আর মাঝখানে লেখা আছে ওদের ট্যাগ নেম, সরি, harman carbon। এখানে চার্জিং পয়েন্ট, আর এটা হচ্ছে আপনাকে যেটা হচ্ছে আপনি ওয়্যারলেস ছাড়া যখন কেবল দিয়ে আপনি চার্জ রাখবেন তখন এটাকে ইউজ করা যাবে। সো ভেরি নাইস কোয়ালিটি, ভেরি গুড, ওয়াও। চলুন আমরা এখন একটু টেস্টে যাই, যেটা হচ্ছে অন করি এটাকে। এখানে সি অন করার সাথে সাথে আপনাকে চার্জিং পয়েন্টটা দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে। ব্লুটুথ অন হয়ে গেছে। এখন পেয়ারিং করতে হবে। পেয়ারিং করার সময় আপনাকে এইখানে প্রেস করতে হবে, জাস্ট হোল্ড অ্যান্ড প্রেস। ও সরি, ওয়ান প্রেসে কাজ করতেছে।
আমি এটাকে অন করে নিচ্ছি। এখানে ফোনে আমি ব্লুটুথ অন করব। ব্লুটুথ অন, ব্লুটুথ। সার্চ করতেছে, সার্চ ইঞ্জিন। এখনও নোটিফিকেশান দেখাচ্ছে, এখনও কানেক্টিং পাইনি। ফোনটাও সার্চিং করতেছে। অ্যান্ড্রয়েড, এই যে এখানে চলে আসছে হারমান কার্বন মিনি। এখনই পেয়ারিং হবে এটার সাথে। জাস্ট কানেক্টেড, উই ডান ইট। এখন আমরা চলে যাই মিউজিকে। আমাদের বাঙালি তো বাংলা গান শুনি একটু, সাউন্ড কোয়ালিটি আপনি দেখেন। মন খোঁজে শুধু তোমাকে, দুঃখে এখনো ভয় হয় না। সো নাইস, খুঁজি তোমার মাইন্ড ব্লোয়িং সাউন্ড সিস্টেম। মনে হচ্ছে স্মৃতির মতো হয়ে যাচ্ছে। বোঝে না মনকে, মন খোঁজে শুধু তোমাকে, দুঃখে এখনো ভয় হয় না। সুখ খুঁজি তোমার দেয়া দুঃখে, ডাক পাঠালাম রঙিন পাখির ডানায় রং ছুড়ে। বুকের ভেতর শূন্যতাটা কারো কি কথা শোনে, ডাক পাঠালাম। নেক্সট গানে চলে আসছি। রিদমটা দেখুন, রিদমটা কি করতেছে। আমরা এখন দেখলাম এটা সাউন্ড কোয়ালিটিটা অসাম সাউন্ড সিস্টেম। এটার মধ্যে কোনো ত্রুটি কোনো বলার বাহিরে, কারণ ওয়ার্ল্ডের নাম করা একটা ব্র্যান্ড। সো এখন চলে যাই এইটার ইয়ে দেখে, রিভিউ দেখে অফ করে দিলাম এটাকে। এটা আপনি যে কোনো ভালো কোনো শপগুলো থেকে দিতে পারবেন। এটা হচ্ছে আপনি বসুন্ধরা আসেন অথবা যমুনা ফিউচার পার্কে যান, অ্যাবাউট 12,000 to 13,000, দ্যাটস 12 থেকে 13,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, এবং সন্তুষ্টজনক আপনি একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। তো টিল দেন বাবাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।